নদী আর সাগর পাশাপাশি থাকতো। একদিন নদী সাগরকে বলল, সাগর, আমি তোমাকে যথেষ্ট ভালোবাসি, আমি তোমাকে যথেষ্ট ভালোবাসি, আমি চিরকাল তোমার পাশে থাকব। তখন সাগর বলল, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু এই ভালোবাসা কি চিরস্থায়ী থাকবে? নদী বলল, কেন থাকবে না? আমি তোমার কাছে যাব, তোমার কাছে পৌঁছাবো, তুমি আমাকে ভালোবাসবে না? সাগর বলল, আমি তো তোমাকে ভালোবাসবো, চিরকালের মতো ভালোবাসবো, আমি তোমাকে চিরকালের মতো বুকে রাখতে পারবো, কিন্তু তুমি কি পারবে আমাকে তোমার বুকে নিতে? আমি যদি যাই তোমার বুকে, তুমি কি আমাকে ধরে রাখতে পারবে? তখন নদী চমকে গেল। নদী ভাবলো, তাই তো, আমি যদি সাগরকে নিই আমার বুকে, আমার তো উতল পুতল লেগে যাবে, আমার তো নদীতে এতটুকু জায়গা নেই। কিন্তু সাগর হেসে বলল, নদী, আমার বুকে তোমার জায়গা আছে অনেক, আমি তোমাকে চিরকালের মতো আমার বুকে তোমাকে রাখতে পারবো, কিন্তু তুমি কি থাকতে পারবে? তখনও নদী চমকে গেল, বলল, দেখব আমি তোমার বুকে থাকতে পারি কি না। সাগর তখন নিজে নিজেই ভাবলো, নদীর মধ্যে আর আমার মধ্যে পার্থক্য আছে। সাগর সাগরই হয়, সাগরের বুকে অনেক জায়গা থাকে, অনেক ভালোবাসার মতো জায়গা থাকে, কাউকে সহজে ডোবায় না। যখন তুফান আসে, ঝড় আসে, তখন সাগর অনেক চেষ্টা করে সবাইকে রক্ষা করার জন্য। যদি কেউ ভেসে যায় তাকে ঘুরে দেওয়ার চেষ্টা করে, কিন্তু নদীতে যদি কেউ একবার চলে যায় সে আর ঘুরে আসতে পারে না, কখনো না। সাগর মহান, সাগরের ভালোবাসা মহান, নদীও মহান, তবু সাগরের তুলনায় একটু কমই আছে। তাই সাগর হলো একটা নারী আর নদী হলো একটি ছেলে, পুরুষ, দুজনের মধ্যে পার্থক্য এটাই।